Subhanallah, glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই এখন উন্নত জাতের ছাগল লালন পালন করেন, বিশেষ করে তোতাপুরি, হরিয়ানা, বিটল, যমুনাপুরি এবং সামিগট, যেটা বাংলাদেশে অনেকটা চাহিদা কিন্তু বাংলাদেশে খুবই কম রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এমন একটা সামিগটের সামনে দাঁড়িয়ে রয়েছি। তো আজকে আমরা একজন খামারির সাথে কথা বলবো যিনি এখানে লালন পালন করেন, পাশাপাশি এখান থেকে বিক্রিও করেন। আপনারা চাইলে এরকম আকর্ষণীয় সামিগটও নিতে পারবেন। আর এই স্থানটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার কাশীপুর ইউনিয়ন, উত্তর নরসিংপুর গ্রাম। তো চলুন আমরা ওনার সাথে কথা বলে আপনাদেরকে এগুলো লালন পালন এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। ওমর ফারুক ভাই, অনেক দিন পরে আসা, মাশাআল্লাহ। এখন দেখতে পাচ্ছি আর অনেকগুলো ছাগল হয়েছে। তো আমরা বিস্তারিত কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা একটু দেন। আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, গ্রাম উত্তর নরসিংপুর, ইউনিয়ন কাশীপুর, থানা ফতুল্লা, জেলা নারায়ণগঞ্জ। মাশাআল্লাহ, এখন তো অনেকগুলো ছাগল দেখতে পাচ্ছি। কতগুলো হলো? ছাগল তো 2-3 মাস যাবত ছাগল বিক্রি টিক্রি কম, তো এর আগে বিক্রি করে ফেলাইছিলাম। মাঝখানে কর্মরত অবস্থা ব্যস্ত ছিলাম বিভিন্ন কাজে, যার কারণে এখন নতুন একটা প্রতিবেদন দিতেছি বিক্রি করার জন্য। এখন কতগুলো আছে? এখন আছে 35-40টার মতো। কি কি জাতের ছাগল আছে এখানে? হরিয়ানা আছে, তারপর যমুনাপাড়ি আছে, তোতাপুরি আছে, তারপর এখানে সামিগট আছে। আচ্ছা, সামিগট কতটা আছে? সামিগট আছে 5টা, মোট 2টা বাচ্চা আছে। মাশাআল্লাহ, সামিগট তো খুবই কম পাওয়া যায়। আমি বিভিন্ন খামারে যাই কিন্তু সামিগট পাই না, আপনার এখানে একমাত্র আছে। এখন 5টা শুনছি আর কি, ঢাকায় হয়তো একজনের কাছে আছে, আর আমি কারোর কাছে দেখি নাই। আমিও কালেকশন করছি খুব কষ্ট করে, এখন আমার কাছে 5টার মতো আছে। এখন কি কিছু নতুন বাচ্চা আছে? কারণ অনেক দিন তো হলো। সামিগটের বাচ্চা আছে 2টা, তারপর আছে ওর মা আছে। আসলে সামিগট ছাগলটা এটা দুধ খায় বেশি। ওর মা, বাচ্চা বয়স 4 মাস হয়ে গেছে, ওর মারে বিট করাইছি 2 মাস হয়েছে, কিন্তু বাচ্চাগুলো এখনো দুধ খায়। আচ্ছা, এবার কিরকম দামের মধ্যে আছে ছাগল যদি একটু বলতেন? আছে দাম তো বিভিন্ন আছে, এখন ছাগল বুঝা দাম আর কি। আচ্ছা আচ্ছা, ছাগল। হ্যাঁ আচ্ছা, তো এবার তো 10-15 হাজার টাকাও আছে, আবার 2 লাখ টাকাও আছে। এটা মানে ছাগল বুঝা দাম। অনেক দিন তো হলো বিক্রি করেন না, তো এবার তো মনে হয় অনেকগুলো বিক্রি করবেন। তো চলুন আমরা একটু ছাগলগুলো দেখাই এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানাই। হ্যাঁ ঠিক আছে, ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব বড় সরা আকর্ষণীয় একটা ছাগল দেখতে পাচ্ছি। এটা কি জাতের? তোতাপুরি। তোতাপুরি, এগুলো তো একদম অরিজিনাল? জি অরিজিনাল। আচ্ছা, অরিজিনাল গুলো আসলে দেখলেই চেনা যায়। মুখের পাঁচটা অনেক ইয়া থাকে, জি জি, কানগুলো অনেক বড় থাকে, কালারটাও অন্যরকম। আচ্ছা, এটা কয় দাঁতের? 6 দাঁত। 6 দাঁতের। আচ্ছা, এখন কি বাচ্চা আছে না গাব আছে? আসলে গাব আছে কথাটা বলতে কি আমি এখন আর বলবো না, এর কারণ হলো আমি গাব ছাগল বইলা, আগে তো ছাগল আমি ভিডিও করছি যে গাব প্রতিবেদন দিছি যে অরিজিন মানে 100% শিওর গাব। তো এইরকম গাবের মধ্যে একটা ছাগল ডাক মিস করছে বা নষ্ট হয়েছে সেটা আমি জানি না। ওই পার্টি আমাকে বলছিল যে ভাই ছাগলটা গাব হয় নাই, তাই আমি বলছি যাই না দিয়ে যান, আমি তো বলছি টাকা ফেরত দেবো, উনি আর আসে নাই। আর একটা ছাগল 200 ছাগলের মধ্যে মিনিমাম 200 ছাগলেও বিক্রি করছে প্রতিবেদনে। আরেকটা ছাগল গাব ছিল, গাবটা নষ্ট হয়ে গেছে? না না, নষ্ট হয় নাই, গাব ছিল, গাব নষ্ট হয় নাই। কিন্তু কি করছে ওই ব্যক্তি যে আমার থেকে নিছে, সে আমার সাথে বলছে কি আমি ডাক্তার দেখাইছি, ছাগলটা গাব নাই। তো আমি আনার পরে বাসায় আনছি, বাসায় আনার পরে বাড়িতে আইনা ওনারা টাকা দিয়ে দিছি। টাকা দিয়ে দেওয়ার পর কি হয়েছে, আমি একটা পোস্টারের একটা ইঞ্জেকশন দিছি। ইঞ্জেকশন দেওয়ার সাথে সাথে রাত্রেবেলা বাচ্চা 2টা হয়েছে, মরা বাচ্চা। এরপর দিন কি হয়েছে, ছাগলটা মারা গেছে। অতএব আমি 2 মাস আগে বিট করাইছি, এখন বিট থাকা না থাকা এটা আল্লাহর হাত। আচ্ছা আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি আমি 70,000 টাকা। 70,000? 37 ইঞ্চি হাইট আছে, মাইপা নিব। আচ্ছা, না ছাগল তো হাইট অনেক ভালো। উচ্চতা 37 ইঞ্চি, সচরাচর শতকরা 2-1টা থাকে 36-37। আচ্ছা, 70,000 তো আপনার চাওয়া দাম, তারপর তো আলোচনা করতে পারবো। আলোচনা সীমিত কিছু বলা। আচ্ছা, তো আমরা আরেকটা ছাগল তা আমরা তো আরেকটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি। এটা কয় দাঁতের? এটাও 6 দাঁত। এটাও 6 দাঁতের? জি। আচ্ছা,
এটার হাইট আছে কত ইঞ্চি? এটা হাইট আছে ওভার 34, ওভার 34 35 জি। আচ্ছা, তো এটা কি বাচ্চা আছে না? এটাও বিট করানো আছে, আমার স্বামীগত পাঠা দিয়ে বিট করানো। স্বামীগত পাঠা দিয়ে? আমি এখন পছন্দ করি কি, মানে যে সমস্ত ছাগলগুলো রেডি আছে আমি গাবটাপ ছাগল আনি না, আমার এখানে যেহেতু পাঠা আছে আমি ওই আমার নিজস্ব পাঠা দিয়ে আমি বিট করাই। আচ্ছা, না আপনার এখানে তো ভালো উন্নত মানের পাঠা আছে। এটা স্বামীগত দিয়ে বিট করানো, 1 মাস আগে বিট করেছি এটা। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি আমি 65,000 টাকা। 65,000 হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে। তো চলুন আরো আছে ওইগুলো দেখি। তো আমরা আরেকটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, এরকম তোতাপুরি আছে কতগুলো আপনার এখানে? তোতাপুরি আছে 8-10টার মতো আছে। 8-10টা আছে? জি 10টা। আচ্ছা, তো এটা বয়স কিরকম, কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতের। আচ্ছা, এটা বিট করাইছেন কত দিন? এটা 2.5 মাস হইছে বিট করাইছি। 2.5 মাস হইছে না? অনেক দিন ধরে তো আসলে আমারও আশা হয় না। আপনি অনেকগুলো বিট করাইছেন একদম আপনার ওই স্বামীগত পাঠা দিয়ে। জি জি। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এরকমই 65 দাম চাইতেছি। 65,000। আচ্ছা, তারপর তো আলোচনা করতে পারবে। তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা তো তোতাপুরি? জি জি। আচ্ছা, এটা হাইটটা একটু বেশি, এটা কত ইঞ্চি? এর হাইটও 36। 36। জি। আচ্ছা, এটা কয় দাঁতের? এটা 6 দাঁত। 6 দাঁতে। এখন বিট করাইছেন কত মাস? এটা 2 মাস হয় নাই। 2 মাস হয় নাই, মানে প্রায়গুলো সেম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এটার দাম চাইতেছি আমি 65,000। আচ্ছা, তারপরে তো আলোচনা করতে পারবো। আপনার এগুলো কি ভ্যাকসিন করা আছে? হ্যাঁ, পিপিআর ভ্যাকসিন করা, শুধু ভ্যাকসিনের মধ্যে আমি পিপিআর করাই, আর ওই মাঝে মাঝে হয়তো ওই কি যেন বলে ওই টিউমার হয় পক্সের। আচ্ছা, যারা নেয় এটা একদম মানে পিপিআর করানো আছে, এটা নিশ্চিত? পিপিআর করানো নিশ্চিত। আচ্ছা, ঠিক আছে, তো চলেন আরো আছে ওইগুলো দেখি। তো আমরা আরেকটা তোতাপুরি ছাগল দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের? এটাও 6 দাঁত। 6 দাঁত, মানে বেশিরভাগই 6 দাঁত। আসলে 6 দাঁত ছাগল এক বিয়ান দিলে দ্বিতীয় বিয়ানই 6 দাঁত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা। আর 4 দাঁত যে ছাগল এগুলো ছোট ছোট থাকে, ওগুলো তো বড় হাইট হয় না। বুঝতে পারছি। তো এটা বিট করাইছেন কতদিন হয়েছে? এটার বিট করানো মাসখানেক। মাসখানেক। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাবেন 62,000 টাকা। 62,000, তারপর আলোচনা করতে পারবে। ইনশাআল্লাহ খুব সুন্দর দুটি বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি। কি জাতের এগুলো? এগুলো স্বামীগত। স্বামীগত? জি। আচ্ছা, পাঠা বাচ্চা না পাঠি বাচ্চা? একটা পাঠা বাচ্চা, একটা পাঠি বাচ্চা। আচ্ছা, পিছনেরটা কি পাঠা, সামনেরটা পাঠি? না ভাই, আসলে সামনেরটাই পাঠা বাচ্চা আর পিছনেরটা পাঠি? জি জি। আচ্ছা আচ্ছা, 3 মাসের বয়সে পাঠিটা দেখা যাচ্ছে যে একটু বড় হয়ে গেছে। একটু বড় কি, ওই দুধ খায় বেশি, ওর মা ওরে চান্স দেয় বেশি দুধ খাইতে। আচ্ছা, খুবই সুন্দর লাগতেছে। তো এগুলোর দাম চাবেন কত করে? এই জোড়ার দাম চাম 1,60,000 টাকা। 1,60,000 টাকা। আচ্ছা, দামটা অনেক বেশি মনে হচ্ছে। দাম অনেক বেশি, ছাগল তো এটা বেশি না, এটা নাই কারো কাছে, কেউ থাকলে দেখা। স্বামীগত বিদায় ইনশাআল্লাহ এটা কারো কাছে, স্বামীগত বিদায় নাই কারো কাছে। এখন কেউ মতভেদ মানে মন্তব্য করতেই পারে, অনেকে বিভিন্ন বাজে মন্তব্য করতে পারে, এটা যার যার ইচ্ছা। শখ করে আমিও দাম দিয়ে ছাগল কিনে আনি, আমিও 1,00,000 টাকা দাম নিয়ে আমিও পালি, লালন পালন করে, আমার ইচ্ছা। আমরা তো জানি এরকম সাইজের তোতাপুরি বাচ্চাগুলো সাধারণত 30,000 25,000 এরকম হয়। এরকম তোতাপুরি বাচ্চা কিনতে গেলে জোড়া 60-70-80,000 টাকা লাগবে, পাঁচ ভালো থাকতে গেলে। আচ্ছা, এটা স্বামীগত বিদায়, এটার দামও বেশি। এই যে সাদা বাচ্চাটা সব সাদা, একেবারে পায়ের ফুরার থেকে চোখ থেকে নখ থেকে যা আছে এভরিথিং, কোথাও অন্য কোনো স্পট দেখা যাবে না, সব সাদা। আচ্ছা, তো এটা তো চাওয়া দাম, তারপর তো আলোচনা করতে পারবে। চলেন আরো আছে ওইগুলো দেখি। তো মাশাআল্লাহ আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও তো তোতাপুরি? জি। এটা কয় দাঁতের? এটাও 6 দাঁত। 6 দাঁতে। এটা বিট করাইছেন কতদিন হয়েছে? এটা 1 মাস। 1 মাস। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম যে 62,000। 62,000, তারপর তো আলোচনা করতে পারবে। জি। আচ্ছা, স্বামীগত দিয়ে বিট করানো এগুলো। ভালো পাঠা দিয়ে বিট করানো, বাচ্চা হলে ভালো হবে। তো আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি হরিয়ানা? এটা হরিয়ানা অরিজিনাল। অরিজিনাল। আচ্ছা, এটা দাঁত কয়টা? এটা 4 দাঁত। 4 দাঁতে। এখন কি গাব আছে না? এখন গাব আছে। কত মাসের? 1.5 মাস। আমি পানি 1.5 মাস আগে বিট করাইছি এটা। বিট করাইছেন। 3 মাস না হলে নিশ্চিত বলা যায় না। আর নিশ্চিত 5 মাসও বলে না, আবার ওই 1 মাসই হয় না। আসলে ছাগল আমি দেখছি, ছাগলের জগতে আমার এখানে দেখছি যে শতকরা 2-1টা হয়তো মিস করে। আচ্ছা আচ্ছা, খুবই কম মিস করে, যেহেতু আপনার নিজস্ব পাঠা আছে। আমি ছোটবেলার থেকে ছাগল বাচ্চা থেকে পাইলে দেখছি আমি যে মিস করে না, খুব কম, সপ্তাহে 2-1টা। তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাবো আমি 52,000। 52,000 টাকা হচ্ছে চাওয়া দাম, তারপর আলোচনা করতে পারবে।
তো আমরা একটা পাঠা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? এটা বিটল আর তোতার ক্রস। বিটল আর তুতার ক্রস। আচ্ছা, এটা কি আপনার একদম নিজস্ব খামার? নিজস্ব খামারের বাচ্চা। তো এটা বয়স কত মাস? বয়স 11 মাস। 11 মাস। এখন তো মনে হয় না এটা দিয়ে বিট করাচ্ছেন। এটা উপযোগী হয়ে গেছে, লাফালাফি করে আমি করাই না। আমার বড় পাঠা আছে তো, আর এগুলা 1 বছর পরে করানো নেই। তো এটার দাম চাবেন কত টাকা? এটা দাম যেমন 45,000। 45,000। পাঠার গঠনটা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে বয়স হলে এটা মনে হয় আরো অনেক বড় হবে, অনেক 40 উপরে হবে ওভার। এটা তো আপনার চাওয়া দাম 45,000, তারপরে তো আলোচনা করতে পারবে। মাশাআল্লাহ, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের? একেবারে অরিজিনাল তোতা। অরিজিনাল তোতা। এটা কি পাঠা বাচ্চা? পাঠা বাচ্চা। কত মাস বয়সের? এটা 11 মাস। 11 মাস। দুইটা কি প্রায় সেম? হ্যাঁ, দাঁত পড়ে না এটা এখন। আচ্ছা, তো এটার দাম চাবেন কত টাকা? এর দাম চাও 50,000 টাকা। 50,000 হচ্ছে চাওয়া দাম, তারপরে তো আলোচনা করতে পারবে। মুখ পাঁচ খুব সুন্দর, একেবারে রাউন্ড, দেখেন না সব দিক থেকে। আচ্ছা, চলেন আরো আছে ওইগুলো দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি। এগুলোই কি আপনার সামিগট? জি, এগুলাই সামিগট। আচ্ছা, এগুলো কি একদম অরিজিনাল? একেবারে অরিজিনাল। আচ্ছা, সামিগট কি সৌদি আরবের জাত নাকি? এই জাতটা হলো সৌদি, দুবাই, তারপর কাতার, এইসব অঞ্চলে পাওয়া যায়। জি জি। মাশাআল্লাহ, ছাগল তো হাইটও তো অনেক ভালোই। পাঠাটার হাইট কি রকম আছে? পাঠাটার হাইট আছে 40-এর মতো। 40-এর মতো। আচ্ছা, লাইভ ওয়েটটা কি রকম হইব? লাইভ ওয়েট তো আমি করি না, আনুমানিক আর কি, তো 90 কেজির কম না। আচ্ছা, মুখের পাঁচটা একটু দেখান ভালো করে আমার দর্শকদেরকে। মাশাআল্লাহ, দেখতে একটু অন্যরকম। এটা কি এই কালারে হয় নাকি সাদা বা অন্য কালারে? এটা ওই যে একটা সাদা বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, চকলেট কালারটা বিট করানোর পরে বাচ্চা হয়েছে সাদা। বুঝতে পারছি, মানে কালার আছে আরো সামিগটের। আচ্ছা, তো পাশেতে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে পাঠি। ওটা পাঠি, ওটা প্রেগন্যান্ট। হ্যাঁ, ওটা 3 মাস আগে বিট করানো, এটা দিয়া। এটা দিয়ে বিট করাইছেন? জি জি। যাক, তাহলে তো একদম দেখা যাচ্ছে বাচ্চাগুলো বের হবে সামিগট। অরিজিনাল পিওর। তো এই জোড়াটা যদি কেউ নিতে চায় কি রকম টাকা লাগবে? এটা আলোচনার সাপেক্ষে, এগুলা সম্পর্কে যাদের ধারণা আছে তারাই বলবে। এছাড়া কিছু লোক আছে যাদের মানে নাই, উন্নত জাতের ছাগলের ধারণা নাই, ছাগল সম্পর্কে ধারণা নাই, বাজে মন্তব্য করবে। এই ধরনের লোক অনেক আছে যে বাজে মন্তব্য করবেই। আচ্ছা আচ্ছা, কারণ নিজেকে নিয়ে চিন্তা না করে শুধু অন্যেরই নিয়ে ব্যস্ত থাকে। তারাই ব্যস্ত যে এই ছাগল সৌদি থেকে আসছে, দুবাই থেকে আসছে। আসলে উনি এই ছাগল জীবন দিয়েও দেখাইতে পারবো না, ওই লোকের মন্তব্য করবে। তো মোফারক ভাই, মাশাআল্লাহ, আপনার এখানে তো অনেক সুন্দর সুন্দর কিছু ছাগল দেখলাম, এখানেও দেখতেছি। তো অনেকে তো আসলে নিতে চাবে, যেহেতু আমি একজন অরিজিনাল খামারি। আমার অনেক দর্শক আছে যে এরকম খামার থেকে নিতে চায়, কোনো ব্যাপারই থেকে না। তো তারা কিভাবে নিবে যদি একটু বলতেন? এখান থেকে আপনি আগে থেকে আমি বলছি এবং দেখছেনও যে আমি ছাগল পাঠাই না, কোথাও পাঠাই না। ভিডিওতে একরকম দেখা যায়, হয়তো ভালো দেখা যায়, বাস্তবে মন্দ দেখা যায়। আচ্ছা, ভালো মন্দ যেটা হোক আইসা দেখে নিব। এখানে আসবে, আইসা আলোচনা করে দেখে তারপর নিবে। আচ্ছা, সবচেয়ে ভালো। জি, ভালো, এবং এইটাই করি, আমি ছাগল পাঠাই না কোথাও। আচ্ছা, অনেক সময় ছাগল দেখলেও বোঝা যায় এটা গাব আছে কি নাই। জি জি, সে আইসা একদম যাচাই বাছাই করলো সুস্থ সবল আছে কিনা, তারপরে নিল। আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবে। তাছাড়া আপনি তো ঠিকানাও বলে দিয়েছেন। আচ্ছা, তো এই খামার তো চলতেই থাকবে নাকি ভবিষ্যতে? এটাই খামার চলতে থাকবে না ভবিষ্যতে কি? আমার তো ব্যবসা বাণিজ্য অন্যান্য ব্যবসা আছে, করি না, ওইটা তো আমরা জানি। আমি খামার তো কি স্থান পরিবর্তন হইতে পারে, আমাদের এখানে জায়গার দাম বেশি তো। আচ্ছা, যার কারণে একটা রুম টুম করলো ভাড়া পাওয়া যায়, সেই হিসাবে হয়তো জায়গা পরিবর্তন হইলে। আমার নিজস্ব বাড়ি আছে এখানেই, বাড়ি তো জানেনি আপনি, আমার নিজস্ব জায়গাও আছে। তো পরিবর্তন হইলে স্থানান্তর অল্প একটু পরিবর্তন হবে। আচ্ছা, মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা যে খামার চলবে? না, খামার চলবে ইনশাআল্লাহ, চলবে। আচ্ছা, ঠিক আছে। তো মোফারক ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ, দোয়া চাই ইনশাআল্লাহ। আচ্ছা।